ঘুমোতে গেলাম, আমাকে 8:30টায় ডেকে দিও তো, 9টা থেকে কাজে বসতে হবে। ঠিক আছে, ডেকে দেবো। মানি উঠে পড়। হ্যাঁ তুমি এখন ডাকছো কেন? এখন তো 6টা বাজে। মেয়েটা এখনো উঠলো না, পরে বলবে আমি ডাকিনি। কিরে উঠলি না? ওঠ বলছি। মা আমার 9টা থেকে কাজ, আমি এখন উঠে কি করব? এখনো উঠলো না, শেষ মুহূর্তে উঠে না খেয়ে কাজে বসে যাবে। দাঁড়া তোর মজা দেখাচ্ছি। মানি 9টা বেজে গেছে, তুই কাজ বাজ ছেড়ে দে। কতবার ডাকতে হবে তোকে? হ্যাঁ 9টা বেজে গেছে। আমি কোনোদিনও বলবো না তোমাকে ডেকে দিতে। চুপ কর, 6টা থেকে ডাকছি বলে 8টায় উঠতে পারলি। 8:30টায় ডাকলে উঠতে পারতিস, কাজে বসতে পারতিস আজকে? বেশি বোঝে। হ্যাঁ